এক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্র ঢাকা পড়েছে সাদা বরফের স্তরে। কোথাও কোথাও বরফের স্তর জমেছে ৫০ ইঞ্চিরও বেশি। টেক্সাস থেকে কুইবেক পর্যন্ত ৩,২০০ কিলোমিটার বিস্তৃত শক্তিশালী এই তুষার ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে ২৫ কোটিরও বেশি মানুষ। রাস্তায় বরফ জমে আটকা পড়েছে হাজার হাজার গাড়ি, ব্যাহত সড়ক যোগাযোগ। শুধু নিউ ইয়র্কে ৩২ জনের মৃত্যুর খবর দিয়েছে স্থানীয় প্রশাসন। এর মধ্যে কয়েকজনের মৃতদেহ রাস্তায় আটকে পড়া গাড়ি থেকে উদ্ধার করেছে পুলিশ। তীব্র ঠান্ডায় হৃদযন্ত্র বন্ধ হয়ে মৃত্যু হয়েছে বলে ধারণা করছে স্থানীয় প্রশাসন। আকাশপথেও হানা দিয়েছে তুষার ঝড়। যুক্তরাষ্ট্রের আবহাওয়া অধিদপ্তর জানায়, মিনেসোটা, উইসকনসিন, আইওয়া ও মিশিগান অঙ্গরাজ্যে দৃষ্টিসীমা শূন্যের নিচে নেমে যাওয়ায় ৫,০০০-এরও বেশি ফ্লাইট বাতিল হয়। আগামী কয়েকদিন এ তুষার ঝড় অব্যাহত থাকবে বলে ধারণা করছে আবহাওয়া বিভাগ। এখনও বিদ্যুৎহীন ২০,০০০-এরও বেশি মানুষ। বিদ্যুৎ ব্যবস্থা সচল রাখতে রাজ্য সরকারগুলোকে সহায়তার আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। হাসান মাহমুদ, নিউজ ডেস্ক, দেশ টিভি।